দহ পুত্ৰ জাত ভৈল আতি দায়াতৰে কনিষ্ঠ পুত্ৰ নাৰায়ণ নাম থৈল জাতি কুল ক্ৰিয়া সমস্তে তেজিল মিলিল কৰ্ম বিপাক যত মহাপাপ সমস্তে সিজিল পুখন্তে পুত্ৰ ভাজাক অনেক কৰ্ম কৰন্তে বিপ্ৰ আয়ু ভৈল সমাপত ভয়ংকৰ তিনি গোটা যমদূত আগে ভৈল প্ৰগত হাতে পাখজৰি চকু তেৰ কৰি থূলতৰতাৰ জাঙ কৃষ্ণ বৰ্ণ কায়া দেখি ধাতু যায় হাতত লোহাৰ দাঙ ব্ৰাহ্মণক ধৰি জীৱ বাজ কৰি বান্ধিলে কলে ভয় জামিলে পুত্ৰক ডাকিল আইখ নাৰায়ণ বুলি হেৰা
মরণতে বিপ্রর মুখত খুনিয়া হরের কৃত নবানী প্রভু নাম লয়ে বুলি খেদি আইল বিষ্ণু দূত চারি প্রাণী যমর দূত খেদায় বিপ্রর কাটিল বান্ধর কোন তোমরা হব বলিয়া সোধয় দরিয়া যিঙ্কর এরাম সবার সুন্দর শ্যাম কলে বর পিত বস্তে আতিরঞ্জে শরীর প্রসন্ন বদন মন্ডলে পূর্ণ চন্দ্রমাকু গঞ্জে পদ্মপত্র সম আয়ত লোচন ভ্রুব যোগে করে কান্তি না খাটিল ফুল অধর রাতুল দখন মুকু পান্তি এরা হিরত রত্নর কিরীতি কর্ণত মকর কুন্দল জলে চারির আজানো লম্বিত পদ্মর মালা শোভা করে গলে হিয়াত বিচিত্র রত্ন বিরচিত গজমুকু তার হার চার চতুর্ভুজ কেউ রতঙ্কনে করে আতি যাতিষ্কার শঙ্খ চক্র গদা পদ্ম চাঙ্গধনু হবে ধরি আসাতে রত্ন রমে খলা কোটি মাঝে জলে সোনার কিঙ্কিনী তাতে করি কর হম উরু নিরূপম পাব পদ্মকুশ সমান বয়স চারিকু দেখন্তে মনত মিলে সন্তোষ এরা সূর্য সম হবে জলতে আছা সমস্ত দিশ প্রকাশী মহাপাপিতো বিপ্রকনে হতে কৃষক বান্ধিলানি হেন শুনি হাসি চারি বিষ্ণু দূতে দিলন্ত পাছে উত্তর কোন পাপ পুণ্য একো নজান সোণরে যম কিঙ্কর এরাম মরিবার বেলা এটু অজামিলে নারায়ণ নাম লইল কোটি জনমর যত মহাপাপ তার প্রায়চিত হইল ব্রহ্মবধ পিতৃবধ সুরাপান অগম্য গমন করে
গরু তিরি মারে খবর নকরে মিত্র দ্রোহ সরে এরা সংসারত যত অনুসংখ্যাত আছে মহাপাপী গণ সবারো এই খে মুখ্য প্রায়চিত হরির নাম কীর্তন মাধবর মতি হুয়ে তাক প্রতি যে ফুরে নাম হোমরি ইটু মুরাদাস নচারান্ত পাশ রাখিয়া ফুর দরে হরে রাম রাম ইটু মুরাদাস নচারান্ত পাশ রাখিয়া ফুর দরে হরে রাম।